প্রথমে 4, এরপর এখান থেকে এই দিকে উপরের দিকে, এরপর এখান থেকে উপরের দিকে, এরপর এখান থেকে লম্বা বেশ কটি দাগ, এরপর ঢেউ, তো বন্ধুরা, হয়ে গেল বুট ড্রয়িং স্টেপ বাই স্টেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।